আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সঠিক নিয়মে একটি সিঙ্গেল ফ্লোর ঢালাই করতে হয়, তার ফুল প্রসেসিং আমরা দেখব। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি কাজে চলে যাই।